হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেলে। এবং আজকে স্টোরি রাইটিং নিয়ে চলে এসেছি। স্টোরি রাইটিংয়ের উপর এই ভিডিওটি করেছি এবং স্টোরিটি হলো এ সোলজার অ্যান্ড দ্য বার্ড সেলার। হ্যাঁ বন্ধুরা, এই সোলজার অ্যান্ড দ্য বার্ড সেলার একটি খুব গুরুত্বপূর্ণ স্টোরি। যদি পরীক্ষাতে নাও আসে তো শুনে রাখো, খুব কাজে দেবে এবং তোমাদের নলেজ কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। প্রথমে একটা টাইটেল দিতে হবে, এ সোলজার অ্যান্ড দ্য বার্ড সেলার। তারপরে লেখা শুরু করতে হবে, ওয়ান্স দেয়ার ওয়াজ অ্যান ইংলিশ সোলজার। একদা কোনো এক ইংরেজ সোলজার ছিল। অর্থাৎ সোলজার মানে কি বন্ধুরা, যারা যুদ্ধের জন্য লড়াই করে তারা। তো একদা সেখানে কোনো এক জায়গায়, মানে কোনো একটা স্থানের, মানে স্টোরি কিন্তু এইভাবে লিখতে হয়, দেয়ার ওয়াজ দিয়ে লিখতে হয়। তো ওয়ান্স দেয়ার ওয়াজ অ্যান ইংলিশ সোলজার, কোনো এক জায়গায় একটা ইংরেজি সোলজার ছিল, ইংরেজ সোলজার ছিল। হি ফট অ্যাগেনস্ট ফ্রান্স, এবং সে কিন্তু, মানে অর্থাৎ ব্রিটিশ, তো ব্রিটেন থেকে তারা কিন্তু ফ্রান্সের সাথে যুদ্ধ করছিল। হি ওয়াজ ডিফিটেড, এবং সে কিন্তু পরাজিত হয়েছিল। এবং মানে ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ করে কিন্তু সে পরাজিত হয়েছিল। হি ওয়াজ কেপ্ট ইন দ্য প্রিজন ফর সাম ইয়ার্স, এবং পরাজিত হলে কি হয়, জেলে কিন্তু যারা পরাজিত সৈন্য থাকে তাদেরকে কিন্তু জেলে ভর্তি করে দেওয়া হয়। তো তেমনই এই সৈন্যটিকেও জেলে ভর্তি করে দেওয়া হয়েছিল কয়েক বছরের জন্য। অ্যাট দ্য টাইম হি ওয়াজ এক্সট্রিমলি স্যাড এট হার্ট, এবং যখন তাকে জেলে ভর্তি করে দেওয়া হয়েছিল তখন কিন্তু সে মনে প্রাণে অত্যন্ত দুঃখ পেয়ে গেছিল, মন থেকে অত্যন্ত দুঃখিত ছিল। মানে জেলে থাকার যে কষ্ট বেদনা সে কিন্তু বুঝতে পেরেছিল, জেলে না থাকলে সেটা কিন্তু বোঝা যায় না। বাট ওয়ান ডে দ্য ইংলিশ প্রিজনার ওয়াজ সেট ফ্রি, কিন্তু এইভাবে জেলে কাটাতে কাটাতে একদিন কিন্তু তাকে মুক্ত করে দেওয়া হলো, অর্থাৎ তার জেলের সাজা পূর্ণ হয়ে গেল। ইমিডিয়েটলি হি স্টার্টেড ফর হিজ অন কান্ট্রি, তারপরে সে তার নিজের দেশের জন্য যাত্রা শুরু করলো, মানে যেতে শুরু করলো, নিজের দেশের যাত্রা শুরু করলো। হোয়েন হি ওয়াজ ওয়াকিং অ্যালং দ্য রোড, যখন সে রোড দিয়ে যাচ্ছিল, মানে জেল থেকে বেরিয়ে যখন সে রোড দিয়ে যাচ্ছিল, হি স বার্ড সেলার উইথ কেচ ফুল অফ বার্ডস, এবং সে দেখলো যে একটা বার্ড সেলার বা পাখি বিক্রেতা কী করছে, তার খাঁচায় কিন্তু পাখিতে ভর্তি করে নিয়ে আছে। মানে এটা কিন্তু এক ধরনের পেশা বন্ধুরা। কোনো কোনো জায়গায় ধর্মীয় স্থানে দেখা যায় যে মানুষ পাখিদের ভর্তি করে নিয়ে আসে এবং বলবে আপনাকে যে 10 টাকা, বাবু এই পাখিটা কিনে আপনি মুক্ত করে দেন, আপনাকে ভগবান মানে ভালো কিছু করবে। তো এইভাবে কিন্তু এটা একটা বিজনেস। দ্য বার্ড সেলার ওয়াজ সেলিং বার্ড, এবং বার্ড সেলারটা কী করছিল, পাখি বিক্রি করছিল। অ্যাট ওয়ান্স দ্য প্রিজনার রিয়ালাইজড দে আর সাফারিং, তার মধ্যেই সে কিন্তু তাদের যে কষ্ট, তারা যে মানে কেজের ভিতরে যে কত কষ্ট করছে সেটা কিন্তু তিনি বুঝতে পারলেন। কেন বন্ধুরা, কারণ তিনিও কিন্তু জেলে কয়েদির মতোই ছিলেন। হি কুড নট বিয়ার দ্য সাইট অফ দ্য বার্ড সেট সাট আপ ইন দ্য স্মল কেজ, এবং তিনি সেই ছোট্ট খাঁচার মধ্যে যে পাখিরা বন্দি অবস্থায় আছে সেই বন্দি দশাটা কিন্তু সহ্য করতে পারলেন না। দেন হি ওপেন দ্য ডোর অফ দ্য কেজ, তারপরে তিনি কেজের দরজাটা খুললেন অ্যান্ড সেট দ্য বার্ড ফ্রি ওয়ান বাই ওয়ান, তারপরে কিন্তু একের পর এক পাখিগুলোকে মুক্ত করতে শুরু করলেন। দ্য বার্ড ফ্লি ওয়ে ফ্রিলি ইন দ্য এয়ার, তারপরে কিন্তু পাখিগুলো মুক্তভাবে বাতাসে উড়তে শুরু করলো। তো এখানে একটা লাইন স্কিপ করে গেছি, যে পাখি কিন্তু কিনে নিয়েছিল সে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল রাইটিং, ছোট্ট করে এটা প্রেজেন্ট করেছি। যদি হেল্প হয় তাহলে, মানে উপকারে লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না। শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং যদি লাইক করে থাকেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।